প্রিয় বন্ধুরা, বাংলাদেশ রেলওয়েতে কিন্তু বিশাল একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে পদসংখ্যা দেওয়া আছে 1505 জন, 1505 জন লোক নিয়োগ করা হবে, যেখানে শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন। সবচাইতে বড় কথা হচ্ছে এখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আবারও একটি সম্পূর্ণ নতুন সার্কুলার নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য হাজির হয়েছি। তো এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহাপরিচালকের কার্যালয় বাংলাদেশ রেলওয়েতে সম্পূর্ণ নতুন সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। 10 মে 2023 তারিখে এই সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। তো এখানে যেভাবে লেখা আছে সেটা হচ্ছে বাংলাদেশ রেলওয়েতে নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী, একদম স্থায়ী পদে কিন্তু এই সার্কুলারটি প্রকাশ পেয়েছে। স্থায়ী শূন্য পদ পূরণের নিমিত্তে শর্ত সাপেক্ষে প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে অনলাইনে, এখানে কিন্তু অনলাইন সিস্টেম না, অর্থাৎ আপনাকে ডাকযোগের মাধ্যমে আবেদনটা করতে হবে। তো নির্ধারিত ছকে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো এখানে ক্রমিক নাম্বার 1 দেওয়া আছে, পদের নাম ও বেতন স্কেল। তো পদের নাম হচ্ছে পদের নাম গেট কিপার, অর্থাৎ গেট ম্যান যাকে বলা হয়। তো এখানে 20তম গেটে আপনাকে বেতনটা দেওয়া হবে 20,010 টাকা। তো অর্থাৎ 20তম গেটে বেতন পাবেন 20,010 টাকা, গেট কিপার অর্থাৎ গেট ম্যান যাকে বলা হয়। তো পদের সংখ্যা শুধুমাত্র একটা পোস্টই দেওয়া আছে, যেখানে পদের সংখ্যা 1505 জন। এখানে পদের সংখ্যা দেওয়া আছে 1505 জন, যেখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম এসএসসি পাস করলে বা সমমান পরীক্ষা উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। এখন আপনি এসএসসি যে কোনো গ্রুপ থেকে হোক না কেন, অর্থাৎ সায়েন্স, আর্টস, কারিগরি শাখা যে কোনো বোর্ড থেকে হোক না কেন, যে কোনো পয়েন্ট পান না কেন, এখানে আপনারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র এসএসসি পাস থাকা লাগবে, যে কোনো গ্রুপ থেকে যে কোনো পয়েন্টে আবেদন হলে আবেদন করতে পারবেন। তো এখানে দেওয়া আছে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সেই ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে কিন্তু ইন্ডিকেট করে দেওয়া হয়নি, কোনো জেলায় দেওয়া হয়নি, শুধু দেওয়া আছে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আদারওয়াইজ এর আগে যে সার্কুলারগুলো প্রকাশ করা হয়েছিল প্রত্যেকটা সার্কুলার কিন্তু লেখা ছিল যে এই কয়টি জেলা আবেদন করতে পারবেন না, আর এখানে সরাসরি লেখা আছে যে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনটা এর আগে আবেদনগুলো হয়েছে অনলাইনে, আর আজকে কিন্তু এই যে সার্কুলারটা দেখতেছেন এই সার্কুলার কিন্তু আপনাকে ডাকযোগের মাধ্যমে আবেদনটা করতে হবে। তো আবেদনপত্র কিভাবে আবেদনপত্র ফিল আপ করবেন, এখানে আবেদন ফর্ম দেওয়া আছে। তো আবেদনপত্র কর্তৃক স্বহস্তে পূরণকৃত আবেদনপত্র আগামী 14/5/2023 হতে 31 মে অর্থাৎ 31 মে পর্যন্ত 15 দিন সময় পাবেন এখানে আবেদন করার ক্ষেত্রে। 14 মে থেকে 31 মে তারিখের মধ্যে রেজিস্ট্রি, ডাকযোগে অথবা স্বহস্তে বেনুরঞ্জন সরকার, প্রধান সংকেত টেলিযোগাযোগ প্রকৌশলী টেলিকম, আহ্বায়ক বিভাগীয় নির্বাচন কমিটি, কক্ষ নং 601, বাংলাদেশ রেলওয়ে ভবন, ঢাকা, অথবা ময়নুল ইসলাম, উপপ্রধান পরিকল্পনা কর্মকর্তা এবং সদস্য সচিব, বিভাগীয় নির্বাচন কমিটি, কক্ষ নং 303। তো 304, বাংলাদেশ রেলওয়ে ভবন, ঢাকা বরাবরে আপনাকে প্রেরণ করতে হবে। তো এরপরে সার্কুলারে অর্থাৎ এর পরবর্তী আমি কিন্তু দেখাবো কিভাবে আবেদন করতে হবে এই নিয়োগের ক্ষেত্রে। তো খুবই সুন্দর একটি সার্কুলার, যেখানে আপনাকে এসএসসি পাশে আবেদন করতে হবেন। তো গেট কিপার শুধুমাত্র একটি পোস্টে কিন্তু দেওয়া আছে যে গেট কিপার, যেখানে 1505 জন লোক নিয়োগ করা হবে শুধুমাত্র এসএসসি পাশে। তো আবেদনকারীকে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। তো এখানে দেখতে হবে আপনাকে এই পদের ক্ষেত্রে আপনার কি করতে হবে, আবেদন ফর্ম কিভাবে ফিল আপ করতে হবে, আর আবেদন ফর্ম ফিল আপ করে আপনি কোন কাগজপত্র দিয়ে আবেদনপত্র ফিল আপ করতে হবে। এখানে কিন্তু লেখা আছে আবেদনপত্রের সাথে পরীক্ষা ফি বাবদ 100 টাকা, শুধুমাত্র 100 টাকা মহাপরিচালক বাংলাদেশ রেলওয়ে অনুকূলে চালান পদ্ধতিতে চালান নাম্বার দেওয়া আছে। এই চালানের মাধ্যমে আপনাকে তফসিলভুক্ত ব্যাংকের যে কোনো শাখায় জমা প্রদান করা যাবে। আবেদনপত্রের সাথে চালানের মূল কপি সংযুক্ত করতে হবে। চালানের মূল কপি ব্যতীত কোনো আবেদনপত্র বৈধ বলে গণ্য হবে না। তো বন্ধুরা, বাংলাদেশ রেলওয়েতে কিন্তু এখানে আপনারা একদম স্থায়ী পদে কিন্তু আবেদন করতে পারবেন। গেট কিপার পোস্টে 1505 জন লোক নিয়োগ করা হবে, শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন।